নমস্কার, আমি ডাক্তার অনিরুদ্ধ দে, কনসালটেন্ট হোমিওপ্যাথ। আজকে আমার ইউটিউব চ্যানেলে ক্যালিবাই ইন কনজেশন চেস্ট নিয়ে আলোচনা করব। এখনো যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখছি। ক্যালিবাইক্রোম ইন কনজেশন চেস্ট, আমাদের প্রত্যেকেরই অভিজ্ঞতা আছে যে অল্প বিস্তর ঠান্ডা লাগলে হাঁচি পড়ে, নাক দিয়ে জল পড়ে, হালকা গায়ে গরম হয়, মাথা ধরে থাকে, অস্বস্তি বোধ হয় এবং দু একটা দিন পরে আমাদের কষ্টটা কমে যায় জল পড়াটা। কিন্তু তারপরে দেখা যায় বুকে সর্দিটা বসে গেছে, কেশে কেশেও তাকে তোলা যাচ্ছে না এবং সারা রাত জেগে কাটাতে হচ্ছে সর্দিটাকে বার করার জন্য। এবং যেটা আমরা অনেকক্ষণ কাশার পরে একটু বেরোচ্ছে সেটা পুরনো ঘিয়ের মতো, এবং মুখ থেকে যখন আমরা মাটিতে সেটাকে ফেলার চেষ্টা করছি একটা তারের বা সুতোর মতো যেন একটা মেলবন্ধন থেকে যাচ্ছে, হাতে করে বা অনেক চেষ্টা করে তাকে ফেলতে হয়। এটার ক্ষেত্রে কেন হচ্ছে? এটা কিন্তু ক্যালিবাইক্রোমের লক্ষণ। সর্দি হলো, জল পড়লো, তারপরে বুকে বসে গেল, কিন্তু সে উঠতে চায় না। ঠিক যেমন চোকলা চোকলা মতো ওঠে বা তাল শ্বাসের মতো যেন মিছরির দানার মতো কাশতে গেলে আমরা চেষ্টা করেও তাকে আটকাতে পারি না, হঠাৎ যেন সাবুদানা বা তাল শ্বাসের মতো বা মিছরির দানার মতো ছিটকে যায় এবং গলাটা কিরকির করতে থাকে, মাথার অসহ্য যন্ত্রণা হয়, অস্বস্তি বোধ থেকে যায়, অনেক সময় বমি বমি ভাব হয়, ডিম ভিশন হয়, চোখে একটা জ্বালা ভাব থেকে যায়, ঘাড়ে ব্যথা, এবং যতক্ষণ না নাক দিয়েও তাকে ঝাড়া হচ্ছে ততক্ষণ মাথার যন্ত্রণা ধরে থাকে। ঝাড়ার পরেও যে যন্ত্রণা কমে যায় সেটা নয়, কিন্তু সাময়িক উপশম হয়। ক্যালিবাইক্রোমের ক্ষেত্রে আরেকটা লক্ষণ কি, অনেকদিন ধরে সর্দি যদি পাঁজরে বসে থাকে, অনেক কিছু করেও যদি না উঠে থাকে, সেক্ষেত্রে কিন্তু ক্যালিবাইক্রোম লোয়ার পোটেন্সি বা মিডল পোটেন্সি রিপিটেডলি দিয়ে আমরা কিন্তু ভালো কাজ পাই। আরেকটা ব্যাপার লক্ষ্য করা যায় যে প্রথম চটকা কিন্তু ক্যালিবাইক্রোম দেয়া যায় না। এখন দেখবেন অনেক বাচ্চা ছেলেকে নিয়ে তার বাবা মা আসছে, তারা বলেন যে আমার বাচ্চার সর্দি কাশি হয়েছে, সর্দি উঠছেও না আর পায়খানা দিয়েও নামছে না। পায়খানা দিয়ে নামাটা কিন্তু ভুল কথা, কারণ রেসপিরেটরি অর্গান আর এলিমেন্টারি অর্গান দুটো কিন্তু আলাদা। কাজেই সর্দি উঠতে গেলে তাকে নাক দিয়ে বেরোতে হবে অথবা তাকে বমির সাথে বেরোতে হবে। কাজে যদি দেখা যায় যে এরকম বাচ্চাকে নিয়ে তার বাবা মা আসছেন এবং বলছেন যে প্রতিবার তাকে যখন ডাক্তারবাবুদের কাছে নিয়ে যাওয়া হয়েছে, ওনারা যখন ওষুধ দিয়েছেন সর্দি কমে যাচ্ছে, সেরে যাচ্ছে, কিন্তু কোনোদিন নাক দিয়ে ওর বেরোতে দেখলাম না, সেই সব রোগীর ক্ষেত্রে কিন্তু আমরা ক্যালিবাইক্রোম দিয়ে কাজ পেতে পারি। ক্যালিবাইক্রোম দিলে দেখা যাবে যে তার কোথাও যদি সর্দি বসে থাকে, সে তাকে যেভাবে হোক গলিয়ে বার করার চেষ্টা করবে এবং নাক দিয়ে হাঁচি বা জল পড়া অথবা রানিং নোজ হয়ে রোগীর মাথা ব্যথা, গলা খিরখিরে, কাশি এবং কনজেশন চেস্ট, যেটা বুকে একটা ভারী ভাব, এর থেকে মুক্তি দেবে। যদি আমার চ্যানেল আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, হোয়াটসঅ্যাপ দেওয়া লিঙ্কে নিজেদের অ্যাড করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।